নতুন বছরে যদি নতুন একটা রেসিপি না করি তাহলে কি হলো বলেন? তো চলেন আজকে নতুন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। ফার্স্টে চিকেনটা একটু সাদা হওয়া পর্যন্ত ভেজে নিব। তারপর ওই সেম তেলে আর পানিতে একটু পাউরুটি ভেজে নিলাম। এরপর কিছু আমি সবজি এড করে নিলাম, আপনারা পছন্দ মতো নিবেন। এরপর আমি এগুলাকে সব ব্লেন্ড করে একটা বোলে নিয়ে নিলাম। তারপর একটু পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, লবণ আর মরিচ দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। এরপর একটু আমি কর্নফ্লাওয়ার দিয়েছিলাম। এটা আপনারা বাইন্ডিংটা বুঝে একটু কর্নফ্লাওয়ার অ্যাড করবেন। যে পর্যন্ত বাইন্ডিংটা পারফেক্ট না হয় চাইলে আপনারা ময়দাও ব্যবহার করতে এরকম পারেন। সুন্দর সুন্দর শেপ করে নিলাম। সকালের নাস্তার জন্য বা বিকেলের নাস্তার জন্য একদম পারফেক্ট ঝটপট ভেজে নিবেন।